হ্যালো দর্শক বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি টু লার্ন। কিপ লার্নিং অ্যান্ড কিপ গ্রোয়িং। আজকে আমাদের বিষয়বস্তু সেন্টার ডিলিং। লেদ মেশিনেতে আমরা সেন্টার ডিলকে কাজে লাগিয়ে কিভাবে জবের মধ্যে সেন্টার ডিল হোল করে থাকি এবং এর কি উপকারিতা, এর কি করতে গিয়ে আমরা অসুবিধার সম্মুখীন হই এবং সেখান থেকে কিভাবে আমরা বেরিয়ে আসবো, সেগুলোই আজকের আমাদের এই ভিডিওতে জানবো। তাহলে চলো শুরু করলে আমাদের মূল ভিডিও। ইট ইজ অ্যান অপারেশন অফ ডিলিং অ্যান্ড কাউন্টার সিঙ্কিং এ হোল। অর্থাৎ এটা একটা অপারেশন যেটাতে আমরা ডিলিং করি এবং সঙ্গে একটা কাউন্টার সিঙ্কিংও দিয়ে থাকি। অন দ্য ফেস অফ দ্য ওয়ার্ক, অর্থাৎ জবের একদম ফেসে, অ্যান্ড অন দ্য অ্যাক্সিস অফ দ্য ওয়ার্ক, অর্থাৎ জবের যে অ্যাক্সিস সেখানেতে আমরা এটা করে থাকি। একটা ছোট্ট ছবি দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। তাকে এই অংশতে আমরা অলরেডি কাউন্টার সিঙ্কিং দিয়ে একটা ডিল হোল তৈরি করেছি। এটাকে বলা হয় সেন্টার ডিলিং। ইট ইজ ডান বাই এক কাটিং টুল নোন অ্যাজ সেন্টার অর কম্বিনেশন ডিল। এটা যেটা দিয়ে করা হয়, যে টুলটা আমরা ব্যবহার করি তার নাম সেন্টার ডিল বা কম্বিনেশন ডিল। হেল্ড ইন দ্য ড্রিল চাক। এটাকে কোথায় ধরা হয় বা বাঁধা হয় সেটাকে ড্রিল চাকেতে আমরা বাঁধি। এখান থেকে ছবি থেকে দেখলে তোমাদের কাছে সেটা স্পষ্ট হবে। দেখো, এটা একটা ড্রিল চাক। এই ড্রিল চাকের মধ্যে আমরা এই সেন্টার ডিলটাকে হোল্ড করেছি। এরপরে আমরা এই যে ড্রিল চাক সেটাকেও আমরা আবার টেল স্টককেতে আমরা মাউন্ট বা হোল্ড করে থাকবো। দ্য ড্রিল চাক ইজ মাউন্টেড ইন দ্য টেল স্টক স্পিন্ডিল। এই ড্রিল চাকটাকে আমরা টেল স্টক স্পিন্ডিলেতে মাউন্ট করে থাকি। অ্যান্ড দ্য ফিডিং অন দ্য ড্রিল টু ওয়ার্ক ইজ ডান বাই রোটেটিং দ্য টেল স্টক হ্যান্ড হুইল। আমরা যে জবের মধ্যে এটাকে ফিড করাবো সেটা কোথা থেকে আমরা ফিডটা দেবো না টেল স্টকের হ্যান্ড হুইলকে ঘুরিয়ে। একটা ছবি দেখলে সেটা তোমাদের কাছে স্পষ্ট হবে। দেখো, এখানে এই অ্যানিমেশনের মাধ্যমে কি দেখানো হয়েছে, যে টেল স্টক হ্যান্ডেলটা মুভ করার ফলে টেল স্টকের মধ্যে যে ব্যারেল সেটা আগের দিকে বেরিয়ে আসছে। এর সাথে লাগানো যে ড্রিল চাক সেটা তখন আগিয়ে গিয়ে সেন্টার ডিল পোর্শনটা জবের মধ্যে ভেতরে ঢুকতে চেষ্টা করছে। এটাকেই বলা হয় সেন্টার ডিলিং। দ্য স্পিন্ডিল স্পিড অফ দ্য ওয়ার্ক রোটেশন ইজ ক্যালকুলেটেড। এখানে যে স্পিন্ডিল স্পিড সেটা কীভাবে ক্যালকুলেশন করা হয়, টেকিং ইন্টু দ্য কনসিডারেশন দ্য প্লেন ডিলিং ডায়ামিটার। যে প্লেন ডিলিং যে ডায়ামিটার আছে তার উপরে নির্ভর করে এটা। অ্যান্ড দ্য রেকমেন্ডেড কাটিং স্পিড ফর দ্য ড্রিলিং। অর্থাৎ এই ডিলটার জন্য আবার যে কোম্পানি থেকে রেকমেন্ডেশন কাটিং স্পিড বলে দেওয়া হয়েছে সেটাকে আমরা ফলো করব এই সেন্টার ডিলিং করার ক্ষেত্রে। ডিফেক্টস ইন সেন্টার ডিল হোলস। আমরা যখন সেন্টার ডিল করি তখন কিছু ডিফেক্ট বা ত্রুটি আমাদের কাছে এসে পড়ে। সেগুলো সম্বন্ধে এখন আমরা আলোচনা করব। সেগুলো ত্রুটির মধ্যে আমরা আগে জানবো যে সেন্টার ডিলটা আমরা কেন করছি। জবের মধ্যে সেন্টার ডিল করে আমরা সেন্টার সাপোর্ট সাধারণত দিয়ে থাকি। অর্থাৎ যদি কোনো বড় বা লম্বা জব হয়, যে ক্ষেত্রে যে জবটা হ্যাং হয়ে যাওয়ার কথা, সেই অংশটা আমরা যদি একটা পোর্শন আমাদের যেমন টেল এন্ডেতে সাপোর্ট দেবো, অন্য পোর্শনটা যেহেতু আমাদের চাকে বাঁধা আছে, তাহলে ওই দিক থেকে যখন টেল স্টক এন্ডের দিকে জবটা অনেক লম্বা হয় তখন হ্যাং হয়ে যাওয়ার চান্স থাকে। তখন আমরা এই ধরনের সেন্টার সাপোর্ট দিয়ে থাকি। আর কোনো সময় না, যখন আমরা লাইভ সেন্টার এবং ডেড সেন্টারের মধ্যে জবকে বেঁধে চাকে ঘোরাবো তখন জন্য আমাদের এই সেন্টার ডিলের প্রয়োজন হয়ে পড়ে। তো এই রকম সেন্টার ডিল করতে গিয়ে যে ধরনের ডিফেক্ট বা ত্রুটি আসে সেগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রথম ত্রুটিটা কি না, দ্য টু মেজর ডিফেক্টস ইন দ্য সেন্টার ডিলিং আর। এখানে যে দু ধরনের ত্রুটি হয় তার নাম্বার ওয়ান হচ্ছে ইনসাফিসিয়েন্ট ডেপথ অফ প্লেন ডিল পোর্শন। অর্থাৎ যেখানেতে আমরা ডিলটা করেছি সেখানে ইনসাফিসিয়েন্ট ডেপথ, অর্থাৎ আরও বেশি ডেপথ হওয়ার প্রয়োজন ছিল। একটা ছবি দেখলে সেটা স্পষ্ট হবে। দেখো, এখানেতে যে ডিলটা করা হয়েছে সেখানেতে দেখা যাচ্ছে যে আমাদের সেন্টার যে সাপোর্টটা দেওয়া হয়েছে, এই ডেড সেন্টারের মাথাটা একদম ডিলের এন্ড পোর্শনেতে গিয়ে ঠেকে গেছে। যার ফলে কী হবে, শুধুমাত্র বেশিরভাগ প্রেশারটা এবং ঘর্ষণটা যেটা হবে সেটা আমাদের ডেড সেন্টারের মাথাতে। এর ফলে কী হচ্ছে, টিপটা নষ্ট হয়ে যাবে দীর্ঘক্ষণ যদি আমরা এটাকে ব্যবহার করি। তো এই ধরনের ইনসাফিসিয়েন্ট ডেপথ যদি হয় তখন আমাদের কি উচিত না, এই ক্ষেত্রে আমরা ডেড সেন্টারকে সরিয়ে নিয়ে পর আবার সেই জায়গাতে সেন্টার ডিলটাকে যদি প্রয়োজন হয় একটু বাড়িয়ে নেব। সেন্টার ডিলিং ডান টু ডিপ। এবার বলা হচ্ছে যে সেন্টার ডিলিং করেছি সেটা অনেক বেশি ডিপ হয়ে গেছে। এই ক্ষেত্রে ছবিটা দেখলে সেটা স্পষ্ট হবে। দেখো, সেন্টার সাপোর্ট দেওয়ার ফলে সেন্টারটা ভেতরে এন্টার করে অনেকটা ভেতরে গ্যাপ থেকে গেছে। যার ফলে হচ্ছে যে কাউন্টার সিং পোর্শনে সেখানেও একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। এর ফলে কী হবে না, জবের ফেসেতে শুধুমাত্র সেন্টারটা সাপোর্ট পাবে। এই অবস্থা দীর্ঘক্ষণ ঘুরতে থাকলে ডেড সেন্টারটা ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকবে এবং সেন্টার সাপোর্ট ঠিক মতন আমরা জবের মধ্যে দিতে পারবো না। এরপর জানবো আমরা যে যন্ত্র বা টুলটা দিয়ে আমরা এই সেন্টার ডিলিং করছিলাম সেটা সম্বন্ধে। যেটাকে বলা হচ্ছে সেন্টার ডিল বা কম্বিনেশন ডিল। ইট ইজ মেড অফ হাই স্পিড স্টিল। এটা হাই স্পিড স্টিল দিয়ে তৈরি হয়। অ্যান্ড ইজ সিলিন্ড্রিক্যাল ইন শেপ। এটা সিলিন্ড্রিক্যাল শেপের হয়ে থাকে। অ্যাট বোথ এন্ডস, দুদিকেই এটা সিলিন্ডার, এই যে অংশগুলো সিলিন্ডার পোর্শনটা থাকে। ইট হ্যাজ অ্যান প্লেন ডিল অ্যান্ড কাউন্টার সিঙ্ক। এটাতে একটা প্লেন ডিল পোর্শন আছে এবং একটা কাউন্টার সিঙ্ক পোর্শনও আছে অ্যাজ এ ইন্টিগ্রাল পার্ট, অর্থাৎ এর সঙ্গে সংযুক্তভাবে থেকে থাকে। ইট ইজ হার্ডেন অ্যান্ড গ্রাউন্ড। এটা একটা হার্ডেনও করা হয়, গ্রাউন্ড করা হয়। ইট ইজ অ্যাভেলেবল ইন স্ট্যান্ডার্ড সাইজ। এটা বিভিন্ন ধরনের সাইজে আমরা বাজারে কিনতে পাবো।
Classification as per Indian standard. Indian standard classifies center deals into three types. Indian standard classification অনুযায়ী সেন্টার ডিল তিন প্রকারের হয়ে থাকে। দেয়ার আর টাইপ এ, টাইপ বি অ্যান্ড টাইপ আর। টাইপ এ, টাইপ বি এবং টাইপ আর, এই তিন প্রকারের সেন্টার ডিল আমরা সাধারণত পেয়ে থাকি। এখানে ছবি থেকে দেখলে তোমাদের কাছে অনেকটা স্পষ্ট হবে যে টাইপ এ আর টাইপ বি এখানে দেখতে প্রায় একই রকম। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে এদের প্লেন ডিল পোর্শনটা একই রকম, এরপরে যে আমাদের যে কাউন্টার সিং পোর্শন সেখানেতে ডিফারেন্স আছে। সে টাইপ এতে একটাই মাত্র কাউন্টার সিং পোর্শন থাকে যেটা 60 ডিগ্রি অ্যাঙ্গেল হয়, এবং টাইপ বির ক্ষেত্রে এই কাউন্টার সিং পোর্শনের দুটো ভাঁজ আছে, যেখানেতে প্রথম কাউন্টার সিং পোর্শনটা 60 ডিগ্রি হয়ে থাকে, পরে আরও একটা কাউন্টার সিং পোর্শন থাকে যেটা 120 ডিগ্রি হয়ে থাকে। এরপর ছবি দেখে দেখো টাইপ আর, এখানে টাইপ আরেতে এই কাউন্টার সিং পোর্শনটা যেটা এই দুটো ডিল টাইপ এ টাইপ বির মধ্যে পেয়েছি সেটা এখানে থাকে না। সেই জায়গায় কাউন্টার সিং পোর্শনেতে কী থাকে না, এখানে একটা লার্জ রেডিয়াস বা এই অংশটা রেডিয়াস করে থাকে। কেন করা হয় না? কিছু ক্ষেত্রে আমরা জবের ফেসের সেন্টার যে হোল সেটাকে অ্যাজ ইট ইজ রেখে দেওয়ার জন্য কোনো রকম ড্যামেজ যাতে না হয় সেই জন্য আমরা টাইপ আর টাইপ সেন্টার ডিল ব্যবহার করে থাকি। দ্য ডিফারেন্স লাইজ ইন দ্য ফরমেশন অফ দ্য কাউন্টারসিং বাই ইচ টাইপ, অর্থাৎ প্রত্যেকটা টাইপেতে যে কাউন্টারসিং পোর্শনের সেই জায়গাতেই ডিফারেন্সটাই লক্ষ্য করা যায়। ইউজ অ্যান্ড স্পেসিফিকেশন, যে কোন প্রকারেরটা কখন আমরা ব্যবহার করব এবং তাদের যে স্পেসিফিকেশন হয় সেটা সম্বন্ধে একটু আলোচনা করব। টাইপ এ সেন্টার ডিল ইজ ইউজ টু প্রডিউস সেন্টার হোলস উইথ প্লেন ডিল পোর্শন অ্যান্ড কাউন্টারসিং। টাইপ এটা কখন ব্যবহার করবো না, প্লেন ডিল পোর্শনও থাকবে এবং কাউন্টারসিং পোর্শন থাকবে। এটা কীভাবে ডেজিগনেশন করা হয়? ইট ইজ ডেজিগনেটেড অ্যাজ সেন্টার ডিল এ 1.6 into 4.0 JS 6708, which means that the center deal is a type A and which plane deal portion having diameter 1.6 mm and countersink diameter 4 mm, অর্থাৎ প্লেন ডিল পোর্শনটাতে 1.6 mm ডায়া হয় এবং কাউন্টারসিঙ্ক পোর্শনেতে যে সেন্টার ডিল তার যে ডায়া হয় সেটা হচ্ছে 4 mm হয়, এবং সাধারণত এই টাইপের ডিলের গায়েতে এ টাইপ লেখাই থাকে। টাইপ বি সেন্টার ডিল ইজ ইউজ to produce a center hole with a plain drill portion and countersink and has a further conical portion of form additional countersinking to protect the center hole. সেন্টার হোলকে প্রোটেক্ট করার জন্য আবার অ্যাডিশনাল একটা কাউন্টারসিঙ্ক দেওয়া হয়ে থাকে, যেটা আমরা ছবি থেকে তোমাদেরকে একটু আগে বললাম যে প্রথম কাউন্টারসিঙ্ক পোর্শনটা আমাদের 60 ডিগ্রি, পরে কাউন্টারসিঙ্ক পোর্শনটা 120 ডিগ্রি হয়। দ্য কাউন্টারসিঙ্ক ফর প্রোভাইডিং দ্য বিয়ারিং সারফেস of centers has an angle 60 degree and the countersink surface has an angle যে অ্যানাদার কাউন্টারসিং সেটা 120 ডিগ্রি হয়। দিস টাইপ ইজ ডেজিগনেটেড অ্যাজ সেন্টার ডিল টাইপ বি, এটাকে টাইপ বি দিয়ে ডেজিগনেটেড করা হয়। এবং যদি একটা এক্সাম্পল দেওয়া হয় 1.6 into 6.3 IS 6709, এটার মানে আমরা কি বুঝি? হুইচ মিনস দ্যাট দ্য পাইলট ডায়ামিটার, অর্থাৎ যে প্লেন ডিল পোর্শন সেই জায়গার ডায়ামিটারটা 1.6 অ্যান্ড দ্য স্যাঙ্ক ডায়ামিটার ইজ 6.3, অর্থাৎ স্যাঙ্কের ডায়ামিটার হবে 6.3। টাইপ আর এর ক্ষেত্রে আমরা কি দেখবো না, থার্ড টাইপ আর ইজ ডেজিগনেটেড অ্যাজ সেন্টার ডিল আর 1.6 into 4.0 IS 6710. This is also provision to provide a protection center hole, এটা একটি সেন্টার হোলকে আমরা প্রোটেকশন দেওয়ার জন্য এই ধরনের টাইপ আর ব্যবহার করে থাকি। দিস হ্যাজ অ্যান এনলার্জ রেডিয়াস, এটাতে একটা রেডিয়াস থাকে যে অংশটাতে কি হয় না, আমাদের সেন্টারটা যে জবের যে সেন্টার হোল সেখানের সাথে ঘর্ষণ বা অর্থাৎ বাইরের অংশতে ঘর্ষণ হয় না, যার ফলে সেন্টার হোল অ্যাজ ইট ইজ থেকে যায়। মেশিন অ্যালং উইথ দ্য কাউন্টারসিঙ্ক পোর্শন যখন মেশিন করা হয় এটাকে অক্ষত রেখে করার জন্যই আমরা টাইপ আর ব্যবহার করি। হোয়াইল সেন্টার ডিলিং রিমেম্বার দ্য ফলোয়িং, যখন আমরা সেন্টার ডিলিং করব তখন আমরা কিছু জিনিস বা কথা মনে রাখবো সবসময় বা মেনে চলবো। তার নাম্বার 1 হচ্ছে চুজ দ্য রাইট সাইজ অ্যান্ড টাইপ সেন্টার ডিল অ্যাকর্ডিং টু দ্য ডায়ামিটার অফ দ্য ওয়ার্ক। ডায়ামিটার জবের যতটা হবে তার উপরে নির্ধারণ করব আমাদের সেন্টার ডিল কোন ধরনের এবং কোন সাইজে ব্যবহার করব। নাম্বার 2, সিলেক্ট দ্য রেকমেন্ডেড কাটিং স্পিড অ্যান্ড ক্যালকুলেট দ্য স্পিন্ডেল আরপিএম। আমরা রেকমেন্ডেড যে কাটিং স্পিড সেন্টার ডিলের গায়ে লেখা থাকবে সেটা ধরে আমরা আমাদের মেশিনের যে আরপিএম সেটাকে ক্যালকুলেশন করে সেট করব। জব ডায়ামিটার ডাজ নট হ্যাভ ইনফ্লুয়েন্স অন দ্য স্পিন্ডেল স্পিড, জবের যে ডায়ামিটার সেটা কোনো সময় আমাদের স্পিন্ডেল স্পিডকে প্রভাবিত করে না। পরের যে পয়েন্ট আসবে, দ্য ফেস অফ দ্য ওয়ার্ক শুড বি ফ্রি ফ্রম এনি পিপ। আমরা ফিশিংয়ের ক্ষেত্রে দেখেছিলাম এবং বলেছিলাম যে সবসময় ফিশিং করার সময় আমরা একটা জিনিস মাথায় রাখবো, যদি আমাদের ওই পোর্শনের ডিল বা সেন্টার ডিল করতে হয় অবশ্যই যেন সেই অংশটা পিপ না থেকে থাকে, অর্থাৎ পিপ যদি থেকে থাকে সেই ক্ষেত্রে সেন্টার ডিল চালাতে গিয়ে আমাদের সেন্টার ডিল ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভেঙে গিয়ে থাকে। The alignment of the lathe center is perfect
লেদের যে সেন্টার আছে সেটা যেন অ্যালাইনমেন্টটা পারফেক্ট, অর্থাৎ টেল স্টক পোর্শনেদের যেন কোনো রকম অ্যালাইনমেন্ট না থেকে থাকে, সেই জন্য সেন্টার ডিল পোর্শন চালানোর আগে আমরা টেল স্টকেতে কোনো অ্যালাইনমেন্ট আছে কিনা সেটা চেক করে নেব। ড্রিল চাক কন্ডিশন অ্যান্ড ওভারহ্যাং অফ টেল স্টক ব্যারেল শুড বি মিনিমাম অ্যাজ পসিবল। ড্রিল চাকের যেন কন্ডিশন খুবই ভালো হয় এবং টেল স্টক ব্যারেল অর্থাৎ টেল স্টক হ্যান্ডওয়েল ঘুরিয়ে যে আমরা ব্যারেলকে বাইরে বের করব সেটা যেন খুব ওভারহ্যাং বা বেশি অংশ ঝুলে না থাকে, সেই দিকটা আমরা মাথায় রাখবো। ইফ দিস ভিডিও ইজ হেল্পফুল, যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়, লাইক ইট, শেয়ার ইট অ্যান্ড সাবস্ক্রাইব। স্পেশালি থ্যাঙ্কস টু ন্যাশনাল ইনস্ট্রাকশনাল মিডিয়া ইনস্টিটিউট, অর্থাৎ এই বই থেকে আমি কিছুটা পোর্শন সংগ্রহ করেছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।